এই টুনি পাখি, বলো তো কে বেশি সুন্দর, কাঁচা আম না আমি? আমাকে দেখতে বেশি সুন্দর লাগছে, তাই না বলো? আর এই গাছে আমার মূল্যটাই সর্বোচ্চ বেশি, তাই না? আমার কাছে তোমরা দুজনই সুন্দর, আর তাছাড়া তোমরা তো একই গাছের ফল। তোমার গায়ের রং আগে বদলেছে, আর কাঁচা আমের কিছুদিন পর বদলাবে। এই তো পার্থক্য। আর এত কথা বাদ দাও, তোমাদের দুজনের মূল্য আমার কাছে সমান। আর টুনি পাখির কথাগুলো পাকা আমের একদম সহ্য হয় না, আর সে টুনি পাখির কথা শুনে ভীষণ রেগে যায়। আমি সব বুঝতে পেরে গেছি। ওই কাঁচা আম ওর ডালে তোকে বসতে দিয়েছে বলে তুই ওর পক্ষে কথা বলছিস। তুই সত্য বলিস আর না বলিস, আমি জানি আমি কাঁচা আমের থেকে বেশ সুন্দর। আর তোর কাছ থেকে আমার সার্টিফিকেট নিতে হবে না। দুষ্টু টুনি পাখি, যা এখান থেকে দূর হ। পাকা আম, তুমি কেন এমন বলছো? আমি কারো পক্ষ নিয়ে কথা বলিনি। আমি যেটা সত্য সেটাই বলেছি। সেটা তোমার কাছে খারাপ লাগলে আমার কিছু করার নেই। বলে সেই টুনি পাখি সেখান থেকে উড়ে চলে যায়। কেন টুনি পাখিকে এভাবে বললে? নিজেকে নিয়ে এত অহংকার করো না বন্ধু। পাকা আম, তুমি মনে রেখো, অহংকার হলো পতনের মূল। এই কাঁচা আম, প্যাক প্যাক বন্ধ করবি? কানটা ঝালাপালা হয়ে গেল। প্যাক প্যাক আমার মোটেও ভালো লাগছে না। একদম চুপ থাক, তোর কোনো কথাই আমি শুনতে চাচ্ছি না। এই বলে পাকা আম কাঁচা আমকে আবারও কথা শোনাতে থাকে। এভাবেই ঝগড়া করে দুই আমের দিন কেটে যাচ্ছিল। একদিন টুনি পাখি সেই আম গাছের নিচে এসে কান্না করছিল। এ কি টুনি পাখি, কি হয়েছে তোমার? তোমার সবকিছু আমাকে খুলে বলো। আমি কারোর সাথে কথা বলবো না, দাদুমা কাছে ফিরেও যাব না। সে তো আমি বেশ বুঝলাম, কিন্তু তোমার হয়েছেটা কি আমাকে বলবে? তোমার ঠাকুমা তোমার সাথে কি করেছে আমাকে বলো। ঠাকুমা আমাকে অনেক বকেছে। আমি বাড়ির কাউকে না বলে সব ফল খেয়ে ফেলেছিলাম বলে আমার দাদিমা আমাকে খুব বকেছে। ও, এই জন্য তোমার মন খারাপ? তোমার দাদিমা তোমার ভালোর জন্যই বকেছে। কাউকে কোনো জিনিস না বলে নেওয়াকে চুরি বলে, আর চুরি করা হলো মহাপাপ। তোমার দাদিমা এখনই যদি নিষেধ না করতো, তবে তুমি বড় হয়ে আরো বড় পাপ করতে। আর তুমি যে একসাথে এত ফল খেয়েছো, তাতে তো তুমি অসুস্থ হতে পারতে। আর বাচ্চা পাখির একসাথে এত ফল খাওয়া মোটেও ঠিক না। তুমি মন খারাপ করো না, ঘরে ফিরে যাও, তাহলে তোমার দাদিমা খুব চিন্তা করবে তোমার জন্য। ছোট্ট পাখি, টুনি পাখি, তুমি ওই কাঁচা আমের কথা শোনো না। তুমি যা করেছো একদম ঠিক